হাই গাইজ, এটা আমি, এটা আমার বন্ধু সানি আর রূপ, আর এটা আমার ক্লাস 10-এর কম্পিউটার টিচার উদিতদা, এখন বন্ধুর মতনই। আর এটা বালতিবাতি, কমপ্লিটলি প্রোটেক্টেড বাই সিট বেল্ট। আমরা মরে যেতে পারি, বালতিবাতি মরবে না। এই যে বালতিটা, এই বালতিটার দুটো লেয়ারে এক জায়গায় রান্না করা মাংস আর জায়গায় কাঁচা মাংস রাখা আছে। আচ্ছা হ্যাঁ, আমরা যাচ্ছি পিকনিক করতে। হ্যাঁ নিয়ে আসছি। আরে না, এটা আমি নিয়ে এসেছি। তোমার ইচ্ছা খাবারটা পেছনে আছে। প্রথম এজেন্ডা, যার যেটা দায়িত্ব দেওয়া ছিল নিয়ে যাওয়ার, তার বাড়ি থেকে সেগুলো কালেক্ট করা। হ্যালো রূপ। আমাদের প্যাকিং কমপ্লিট, দ্য জার্নি বিগিনস। রাস্তায় অবশ্য একবার দাঁড়ানো হয়েছিল সাহা সুইটসে মিষ্টি কেনার জন্য। কপিরাইটেড মিউজিক গাইস। পনেরো 20 মিনিট পরেই অফ সিজনে পিকনিক করতে পৌঁছে যায় আমরা হুচুকডাঙ্গা। দেখুন, টিআইটিতে পড়ার পরে মানুষ চাকরি পাচ্ছে না, মানুষ ফেরি করে বেড়াচ্ছে। আমাকে দেখে নিন, কোনো ইনক্রিমেন্ট নেই, ডিএ নেই, কিচ্ছু নেই। তাই নিয়ে বসলাম, যদি কেউ আসে তা দেবো। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমার বন্ধুরা চলে এসছে মালপত্র নিয়ে। আমরা এবার মাদুর পেতে বসবো, আর ওই দূরে আমার ফ্রেন্ড রূপ একটু দৌড়ে ওয়ার্ম আপ করে নিচ্ছে। কি হলো? আর এখানে সানি ভাত না খেয়ে ভাত ঘুম দেওয়ার চেষ্টায়। জিনিসপত্র সব আনপ্যাক করে আমরা বসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে আর মিষ্টি মুখ দিয়ে আমরা আমাদের পিকনিক পর্ব শুরু করলাম। ও আর তার সাথে উনো। আনইনভাইটেড ভীষণ ভগবান ভক্ত গেস্ট এসেছে আমাদের পিকনিকে। সূর্য নমস্কার করছে। ইয়েস, নমস্কার করেই তবে সে আমাদের দলে এন্ট্রি নিল। সাইলেন্স ইজ সুদিং। অফ সিজনের পিকনিকের এটাই সবচেয়ে বড় মজা। মনটা ফুরফুরে করা এক অজানা ফিলিং, পিস। উইন্টার আসার আগে এরকম হালকা গরম হালকা ঠান্ডা পরিবেশে নদীর পাড়ে এরকম আড্ডার কোনো তুলনা নেই। সব গ্রুপে একটা ছেলে থাকে যে ঘুরতে এসেও কাজ করে। হি ইজ দ্যাট গাই। ও বাই দ্য ওয়ে, মনে আছে আমি যখন বলেছিলাম এটা আমার ক্লাস 10-এর কম্পিউটার টিচার। এবার আসল অডিও ট্র্যাকটা প্লে করি। এই যে আমি রাঁধুনি, দিন রাঁধুনি ডিম ডিম। রাঁধুনি ডিম না, মুরগি ডিম দেয়, রাঁধুনি ডিমটা দিচ্ছে। তো এখন সিনটা হচ্ছে যে আমাদের কফি রেডি হয়ে গেছে আর ডিম সেদ্ধ রেডি হয়ে গেছে। কফির সাথে ডিম সেদ্ধ কে খাই জানি না, বাট আমরা খাচ্ছি। এরপরে চিকেন পকোড়ার প্রিপারেশন হবে, হ্যাঁ চিকেন পকোড়া করা হবে।
আগেকার দিনে গুরুর জন্য ছাত্ররা খাটতো, এখানে সবই উল্টো। স্টুডেন্ট মজ মে, টিচার কাজ মে। আর আমাদের এই আনইনভাইটেড গেস্টদের একটু মাংস মুখ করালাম। স্ন্যাকিং সেশন শেষ হওয়ার পর ও আরেক দান উনো খেলার পর আমরা লাঞ্চের প্রিপারেশন করা শুরু করলাম। আমাদের ইউটেন্সিল থেকে চিকেনটা হান্ডিতে ট্রান্সফার করে ওটাকে আমরা দম দিলাম যাতে হান্ডির মাটির পোড়া ফ্লেভারটা আসে। আমাদের লাঞ্চের মেনু আমরা ঘরে থেকেই প্রিপেয়ার করে এনেছিলাম যাতে আমরা এখানে এসে এনজয় করতে পারি, খাবার রান্না করতে বেশি সময় না চলে যায়। তো আমাদের মেনু ছিল ফ্রাইড রাইস, যেটা আমরা এখানে একবার রিহিট করে নিয়েছিলাম, আর হান্ডি চিকেন। স্যালাড বানাতে বানাতে এই সল্ট বে অ্যাকশনের প্রচেষ্টা উদিতদার দ্বারা সফল হলো, কিন্তু সল্ট বের মতন কি উদিতদা ভাইরাল হবে সেটা আপনারাই বলতে পারবেন। সানির আলাদাই চিন্তা। ও হ্যাঁ, সবাই মিলে সবকিছু প্রিপারেশন করে গল্পগুজব করতে করতে কখন যে লাঞ্চ খাওয়া শেষ হয়ে গেল এবং আমাদের পিকনিক পর্ব শেষ হলো বুঝতেই পারলাম না। সূর্য ডোবার সাথে সাথে আমরাও মালপত্র গুটিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। গাড়িতে ফিরতে ফিরতে ভাবছিলাম এই বন্ধুরা যাদের সাথে ছোটবেলা থেকে ওঠা বসা, সবাই কেমন বড় হওয়ার সাথে সাথে নিজেদের মতো করে ব্যস্ত করে নিয়েছে। একসাথে দেখা করার জন্য 1-2 মাস আগের থেকে প্ল্যান করতে হয়। এই পিকনিকটা ছিল আমাদের কাছে একটা অজুহাতের মতন। জানি না পরের বছর আবার রিইউনিয়ন হবে কিনা। হয়তো একে অপরের থেকে 1000 মাইল দূরে বসে নিজেদের কিউবিক্যাল অফিসে যান্ত্রিক জীবন কাটবে। শীতের উত্তুরে হাওয়ায় ফিরতি পথের এই মন খারাপগুলো আরও মনের ভিতরে ভিড় করে। তবু জানি আবার হয়তো একদিন এরকমই হুটহাট প্ল্যানিং করে আমরা বেরিয়ে পড়বো যেদিন মন চাইবে। ডেস্টিনেশন, সে কথা কে কবে ভেবেছে?